শোনো। নমস্কার, আমি সুমিত, শ্যামবাজার সুমিত মোবাইল সেলস অ্যান্ড সার্ভিস থেকে। আপনারা দেখতে পারবেন আমাদের প্রচুর ভিডিও আপডেট হয়। তো আমরা প্রতি মাসে বা প্রতি সপ্তাহে ভিডিও আপডেট করি, তার কারণ বিভিন্ন নতুন মডেলের উপর আমরা কাজ করি, সেগুলোকে মানুষের কাছে দেখাই যে কাজগুলোর আপডেট কি হচ্ছে না হচ্ছে, সাকসেসফুল রেশিও কি আছে। সেই হিসেবেই আমরা অলরেডি দুদিন আগে একটা মডেল রিপেয়ার করেছিলাম, যেটা ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি, ভিভো V25 Pro। প্লাস আজকে একটা মোবাইল বানালাম, যেটা হচ্ছে মডেল S21 আলট্রা। এই সমস্ত মডেলের যে গ্লাস চেঞ্জের যে টোটাল প্রসেসটা আজকের ভিডিওর মধ্যে আমরা দেখাবো। साउंड तो ऑफ ही था।
নিচে হওয়ার কি আছে, চলে এসেছি। তা আসলে কি করবো আমি কি না এখানে যে ইয়ে ছিল ওই যে দেখি তুই তুমি তো শোনো আচ্ছা এই জায়গা থেকে এরকম লাইন আছে লিকুইড ড্যামে যেখানে টাচ কাজ করছিল না ওখানে ভালো করে চলে যাচ্ছে আর আগে উপরে টেবিলটার আশপাশগুলো কি অবস্থা, নোংরা ফোংরা হয়ে গেছে, টেবিলটা পরিষ্কার করে কাজটা করুন। আগে থেকে টাকা নিয়ে কাজটা কমপ্লিট আমি নিয়ে আসবো সময় করে এসে তাহলে সকালে দিয়ে যাবো রাত্রে দিয়ে যাবো ঠিক আছে মতন মতন